তপ্ত তৈল হইতে সুধর্মার উত্থান ও পাণ্ডব সৈন্যের সহিত যুদ্ধ। সুমতি পাত্রের মুখে শুনিয়া বচন, সুধর্মা দেখিতে রাজা করিল গমন। বসিয়া সুধর্মা আছে তৈলের ভিতরে, কাঞ্চন প্রতিমা যেন দেখে মহাবীরে। নাহি মরে সুধর্মা দেখিল নৃপমণি, হরিষে করো লোক জয় জয় ধ্বনি। শঙ্খ পুরোহিত বলে শুনো নরপতি, তৈল নাহি তাতেতেই হরষিতে স্থিতি। পুত্র স্নেহ হেতু তুমি ভাণ্ডও আমারে, তপ্ত নাহি হয় তৈল কহিনু তোমারে। পরীক্ষা করিয়া তৈল জানিব সকল, আমারে আনিয়া দেহ নারিকেল ফল। নারিকেল অনুচরে আনয়ে সত্তরে, পুরোহিত ফেলে তাহা তৈলের উপরে। তৈল পরশিতে ফল শতখান হইল, শঙ্খ পুরোহিত ভালে আসিয়া বাজিল। অচেতন হয়ে দোহে পড়িল ধরণী, ভয় প্রাপ্তে দোহারে তুলিল নৃপমণি। কতক্ষণে দুইজন পাইলা চেতন, সুমতি পাত্রের রাজা জিজ্ঞাসে কারণ। তৈল পরশিতে শিশু কি বাক্য বলি, অপূর্ব ঔষধ মুখে কিবা দিয়াছিল। পাত্র বলে অবধান কর দ্বিজ বড়, নারায়ণে সুধর্মা ডাকিল বহুতর। কৃষ্ণ কৃষ্ণ বলি মুখে তৈলেতে পড়িল, সকল লোকেতে ইহা নয়নে দেখিল। রক্ষা করিলেন হরি এই সুধর্মারে, ঔষধ না জানে কিছু কহিনু তোমারে। পাত্র বলে দুইজন হইল হরষিত, ঝাঁপ দিতে তৈল কুণ্ডে চলিল তরিত। আমরা পাষণ্ড বড় হিংসিনী বৈষ্ণবে, রাখিলে পাপ তনু নরকে ডুবিবে। এত বলি তৈলেতে পড়িল দুইজন, সুধর্মার অঙ্গ স্পর্শে এড়ায় মরণ। শঙ্খ পুরোহিত লয়ে রাজার কুমার, তৈল হইতে উঠিলেন আনন্দ অপার। হরষিত হংসধ্বজ পুত্র দর্শনে, সুধর্মা প্রণাম কইল পিতার চরণে। তবে দুই পুরোহিত কহিল রাজারে, সুধর্মা সমান ভক্ত নাহিক সংসারে। বৈষ্ণব হিংসিয়া মোরা পাইনু যন্ত্রণা, শুনো হংসধ্বজ বড় বৈষ্ণব সুধর্মা। সুধর্মা জিনিবে রণ ইথে নাহি আন, আনিয়া তোমারে দেখাইবে ভগবান। পুরোহিত মুখে রাজা শুনিয়া বচন, সুধর্মাকে তুষিলেন দিয়া আলিঙ্গন। হেন কালে রাজরানী কহে সুধর্মারে, শুভক্ষণে তোমা আমি ধরিনু উদরে। শুনো পুত্র শীঘ্র যাও করিবারে রণ, আনিয়া দেখাও মোরে কমল লোচন। এত বলি রাজরানী গেল নিজ ঘরে, হরিষে সুধর্মা যায় যুদ্ধ করিবারে। সুধর্মা সংগ্রাম করে হাতে ধনুর বাণ, চঞ্চল পাণ্ডব সৈন্য নাহি ধরে টান। তবে বৃষকেতু বীর কর্ণের তনয়, রথ আরোহিয়া আসে সমরে নির্ভয়। ধনুকে টঙ্কার দিয়া প্রবেশিল রণে, যুদ্ধ আরম্ভিল তবে সুধর্মার সনে। বৃষকেতু শতবান পুরিল সন্ধান, সুধর্মা কাটিয়া তাহা কইল খান খান। ৫০০ বাণ এড়ে রাজার নন্দন, বানাঘাতে বৃষকেতু হইল অচেতন। সুধর্মা বিন্ধ্যায় তবে কর্ণের নন্দনে, আগু হইল কামদেব ক্রোধ করি মনে। চেতন পাইয়া উঠে কর্ণের কুমার, ধনুক পাতিল বীর আসি পুনর্বার। সুধর্মাকে ডাকিয়া বলিল ক্রোধ মনে, আমার সহিত যুদ্ধ বিন্ধু অন্যজনে। এ নহে ক্ষত্রিয় ধর্ম শুনহ সুধর্মা, আজি তোমা বোধি আমি রাখিব ঘোষণা। এত বলি বৃষকেতু বাণ বৃষ্টি করে, নিবারে সুধর্মা তাহা চোখ চোখ সরে। বৃষকেতু রথধ্বজ সুধর্মা কাটিল, সারথীর মাথা কাটি ভূমেতে পড়িল। বাণ গুণ ধনু তার কাটিলেক স্বরে, মারিল সহস্র বাণ বৃষকেতু বীরে। ভঙ্গ দিয়া গেল তবে কর্ণের নন্দন, প্রদ্যুম্ন আইল তবে করিবারে রণ। মহাক্রোধ ভরে বীর আইল সমরে, বানাঘাতে পড়িল যতেক বীরবরে। তাহা দেখি সুধর্মার ক্রোধ উপজিল, একবারে শতবাণ সন্ধান পুরিল। প্রদ্যুম্নে বিন্ধিল বীর করিয়া যতন, শোণিত ভূষিত তনু রুক্মিণী নন্দন। পুনঃ পুনঃ বিন্ধে বাণ পুরিল আকর্ণ,
বানাঘাতে সুধন্যা যে হইল বিবর্ণ, সুধন্যা সহিত রণ কইল বহুতর, কেহ পরাভব নহে দোহাতে শোষর। হেনমতে দুই জনে হইল সমর, কৃতবর্মা আইলেন লয়ে ধনুস্বর। সুধন্যা সহিত রণ কইল বহুতর, সহিতে না পারি যুদ্ধ হইল ফাপড়। বানাঘাতে কৃতবর্মা পরে গিয়া দূরে, অনুশাল্য দৈত্য আসে যুদ্ধ করিবারে। ধনুক পাতিল সুধন্যার সন্নিধানে, আবার আকাশে দোহে বাণ বরিশনে। ডাক দিয়া অনুশাল্য বলে ক্রোধ বাণী, আজই সরাঘাতে তোর বধিব পরাণী। ভয় পেয়ে দৈত্যেশ্বর সুধন্যার রণে, সহিতে না পারে বীর বাণের সন্ধানে। পরশু ২৫ গদা এরে দৈত্যপতি, সুধন্যা নিবারে তাহা করিয়া শক্তি। শিলি মুখ সূচি মুখ অর্ধচন্দ্র বাণ, সুধন্যা উপরে দৈত্য পুরিল সন্ধান। নিবারয়ে রাজসূত বাণীর আঘাতে, তাহা দেখি অনুশাল্য ভীত হইল চিতে। সুধন্যা করিল তবে বাণের সন্ধান, স্বরজালে দৈত্যের কাটিল ধনুর্বাণ। কাটিল রথের ঘোড়া সারথীর মুন্ড, বাণ গুণ ধনু কাটি কইল খণ্ড খণ্ড। মারিল সহস্র বাণ দৈত্যের উপরে, মূর্ছা হইয়া অনুশাল্য পরে গিয়া দূরে। আগে হইয়া যুবনাশ্য পুত্রের সংহতি, বাণ বৃষ্টি করে দোহে যতেক শক্তি। সুধন্যা নিবারে বাণ হাতে ধরি চাপ, বাণ বৃষ্টি করিলেন দুর্জয় প্রতাপ। সুধন্যার বাণ যেন অগ্নির সমান, সহিতে না পারে রাজা কাতর পরাণ। সুবেগ সাহস করি প্রবেশিল রণে, পিতা পুত্রে অচেতন সুধন্যার বাণে। রথ হইতে দূরেতে পড়িল দুই জন, সাত্যকী আইল তবে করিবারে রণ। সাত্যকী সহিত পরে যুঝয়ে সুধন্যা, ভয়েতে কাতর হয় পাণ্ডবের সেনা। যুঝিতে নারিল কেহ সুধন্যার সাথে, পলায় পাণ্ডব সেনা ভয় পেয়ে চিতে। বিমুখ হইল তবে যত সেনাপতি, তাহা দেখি আইলেন পার্থ মহামতি। ধনঞ্জয় ডাকিয়া বলে সুধন্যারে, ভঙ্গ দিল সৈন্য মম তোমার সমরে। পরাক্রম যত তোর দেখিলাম আমি, সাহস করিয়া মম সঙ্গে যুঝো তুমি। সুধন্যা বলেন, শুনো বীর ধনঞ্জয়, যুঝিব তোমার সনে মম নাহি ভয়। কিন্তু এক কথা আমি জিজ্ঞাসি তোমারে, কৃষ্ণেরে না দেখি কেন তব রথ পড়ে? সারথি তোমার রথে নাহি নারায়ণ, কেমনে করিবে তুমি মম সহরণ? কুরুক্ষেত্রে যুদ্ধ তুমি জিনিলে সবাই, তব রথে সারথি ছিলেন যদুরায়। এবে কৃষ্ণহীন তুমি কিসের লাগিয়া, নারিবে জিনিতে যুদ্ধ যাও তো ফিরিয়া। তোমার প্রতিজ্ঞা আমি শুনিল মুখে, খাণ্ডব দাহন তুমি করিলা কৌতুকে। কিরাত শঙ্কর সঙ্গে করিলা সমর, ত্রিভুবনে বীর নাহি তোমার শোষর। শুনহ অর্জুন তোমায় করি নিবেদন, কোন স্থানে কৃষ্ণ বিনা জিনিয়াছ রণ? সংগ্রাম জিনিয়া তব প্রকাশিল যশ, হারিলে আমার যুদ্ধে হবে অপযশ। যদি যুদ্ধ করিতে তোমার থাকে মন, আপনি সারথি লহ দেবনারায়ণ। সুধন্যার বচনে অর্জুন ক্রোধবান, গান্ডীব লইয়া হাতে পুরেন সন্ধান। আকর্ণ পুরিয়া মারিলেন সুধন্যারে, হংসধ্বজ সুত তাহা নিবারিল স্বরে। ক্রোধে বাণ মারিলেন রাজার নন্দন, বাণের উপর বাণ করে বরিশন। অর্জুনের বাণ বৃষ্টি আকাশ ছাইল, ঘোরতর অন্ধকার করি আচ্ছাদিল। ভয়েতে পলায় যত নৃপসেনাগণ, অর্জুনের বাণে কেহ নহে স্থির মন। গজবাজি রথ পরে গণিতে না পারি, রুধিরে কর্দম ভূমি দেখে ভয় করি। অর্জুনের যুদ্ধ দেখি কম্পবান সেনা, সাহস করিয়া যুদ্ধ করিছে সুধন্যা। কাটিল সকল অস্ত্র চক্ষুর নিমিষে, সুধন্যা বিক্রম দেখি অর্জুন প্রশংসে। সুধন্যা সাহস করি করিছে সংগ্রাম, অর্জুন উপরে অস্ত্র পরে অবিশ্রাম। অর্জুনের রথ যার করে নিরীক্ষণ,
সারথি চালায় রথ নাহি নারায়ণ। নৃপতি তনয় তবে বিচারিল মনে, অর্জুনের সারথি কাটিলে এক বাণে। তবে আসিবেন কৃষ্ণ অর্জুনের রথে, এত বলি 10 বাণ জুড়িল তরিতে। সুধন্যা এড়িল বাণ পুরিয়া সন্ধান, সারথির মাথা কাটি কইল 2 খান। জর্জর অর্জুন তনু সুধন্যার বাণে, রথ নাহি চলে বীর যুঝেন কেমনে। হইলেন কাতর তখন ধনঞ্জয়, স্মরণ করিবা মাত্র কৃষ্ণের উদয়। সুধন্যা দেখিল কৃষ্ণ রথের উপর, জোর হস্ত হয়ে বীর নানা স্তুতি করে। আজি যে সফল হইল আমার জীবন, একত্র দেখিল আজি নর নারায়ণ। ব্রহ্মাদি দেবতা যারে না পায় দেখিতে, হেন কৃষ্ণ দেখিলাম অর্জুনের রথে। ধন্য হে অর্জুন তুমি পাণ্ডুর নন্দন, স্মরণে আনিলে তুমি দেবনারায়ণ। চিরদিন যোগাসনে ভাবে যোগীগণ, বহু তপ করিয়া না পায় দর্শন। হেন কৃষ্ণ আইলেন স্মরণ করিতে, হস্তেতে পাচনি ধরি রথ চালাইতে। ধন্য হে অর্জুন তুমি পাণ্ডুর কুমার, এ 3 ভুবনে নাহি তুলনা তোমার। এখন যুঝিব আমি তোমার সংহতি, প্রতিজ্ঞা করহ তুমি পার্থ মহামতি। অর্জুন বলেন তোমা পরাজিব রণে, প্রতিজ্ঞা করিনু আমি কৃষ্ণ বিদ্যমানে। সুধন্যা বলেন শুনো বীর ধনঞ্জয়, আমি তব 3 বাণ কাটিব নিশ্চয়। কাটিয়া তোমার বাণ ফেলিব ভূমিতে, সত্য করি কহিলাম কৃষ্ণের সাক্ষাতে। সুধন্যার বচন শুনিয়া নারায়ণ, প্রবোধ করিয়া পার্থে কহেন তখন। এমত প্রতিজ্ঞা তুমি করো কি কারণ, এমত প্রতিজ্ঞা কভু না হয় শোভন। সুধন্যা বৈষ্ণব বড় শুনো ধনঞ্জয়, কাটিবে তোমার অস্ত্র কহিনু নিশ্চয়। 3 বাণে সুধন্যাকে কাটিবে কেমনে, তৃণতুল্য নহ তুমি সুধন্যার রণে। মহাবলবন্ত হংসধ্বজের নন্দন, শুনো সখা প্রতিজ্ঞা করিলে কি কারণ। অর্জুন বলেন কৃষ্ণ তুমি যার সাথ, কখনো কি হয় তার প্রতিজ্ঞা ব্যাঘাত। কখনো প্রতিজ্ঞা মম ব্যর্থ নাহি হয়, তোমার প্রসাদে মম সর্বত্রেতে জয়। ঈষৎ হাসেন হরি অর্জুনের বলে, সুধন্যা ধনুক হাতে নিল সেই কালে। অর্জুন গান্ডীব ধরিলেন হৃষ্ট মনে, সাহস করিয়া যুদ্ধ করে 2 জনে। সুধন্যা যতে বাণ পুরিল সন্ধান, বাণেতে অর্জুন করিলেন খান খান। অর্জুন এড়েন বাণ সুধন্যা উপরে, নৃপতি তনয় তাহা নিবারিল স্বরে। হেন মতে দোহে যুদ্ধ করিলেন নানা, দেবাসুরে দিতে নাহি তাহার তুলনা। অগ্নিবাণ সুধন্যা করিল অবতার, বারুণাস্ত্রে নিবারিল ইন্দ্রের কুমার। জুড়িল বায়ব্য অস্ত্র পাণ্ডুর কুমার, পর্বতাস্ত্রে সুধন্যা করিলেন সংহার। দোহে মহাবলবন্ত বিক্রমে বিশাল, 2 জনে যুঝে যেন প্রলয়ের কাল। কোপেতে সুধন্যা দিব্য অস্ত্র নিল হাতে, আকর্ণ পুরিয়া মারে অর্জুনের মাথে। মানাঘাতে হইলেন অর্জুন ফাপড়, পড়িলেন কৃষ্ণ কোলে হইয়া কাতর। হাত বুলায়েন হরি পার্থের শরীরে, শ্রম দূর করিয়া নিলেন ধনু করে। অর্জুন মারেন বাণ দিয়া হুহুঙ্কার, 10 যোজন পাছু হইল রাজার কুমার। কতক্ষণে সুধন্যা আইল পুনর্বার, মহাক্রোধে বাণ মারে অর্জুন উপর। সেই বাণে রথ গেল উভয় যোজন, দেখিয়া কহেন কৃষ্ণে পাণ্ডুর নন্দন। হে কৃষ্ণ দেখিয়া কি করিলা নিরূপণ, দোহা মধ্যে বলবান হয় কোনজন। হাসিয়া অর্জুন বাক্যে কহেন শ্রীহরি, তোমা হইতে সুধন্যারে আমি ব্যাখ্যা করি। আমি রথে বিশ্বম্ভর ধ্বজে হনুমান, আমাদহে ঠেলি গেল উভয় যোজন। আমি নামি রথ হইতে দেখো বীরবর, কি মতে রাখো রথ আমার গোচর। এত বলি নামিলেন হরি বিশ্বম্ভর,
মারিলেন ক্রোধে বাণ রাজার কুমার, সেই বাণে রথ গেল 40 যোজন। দেখিয়া বিস্ময় মানে অর্জুনের মন, কতক্ষণে আইলেন ইন্দ্রের নন্দন, কহিলেন বন্দী প্রভু কমল লোচন, তোমার মায়ায় মুগ্ধ আছে সর্বজন, তোমার মহিমা প্রভু জানে কোন জন। অনেক সংকটে প্রভু করেছ তারণ, এবার করহ রক্ষা শ্রীমধুসূদন। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।